ওপরে বড় বড় বাড়ি, জমজমাট রাস্তা, রেল স্টেশন, অথচ সেখানে মাটির তলায় ঘুমিয়েছিল ইতিহাস। জানতো না কেউই। মেট্রোর জন্য মাটি খুঁড়তে হঠাৎই বেরিয়ে এলো কামানের গোলা জাহাজের বড় বড় টুকরো। খাস হাওড়া ময়দান এলাকার অজানা ইতিহাস এখন চোখের সামনে। অবাক হলেন? না, দূরে কোথাও নয়, একেবারে হাওড়া ময়দান এলাকাতেই মাটির পরতে পরতে লুকিয়েছিল এই সব জিনিস। ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ শুরু হয়েছে হাওড়া ময়দান এলাকায়। মাটির তলায় প্রায় 40 মিটার গভীরে চলছে কাজ। চ্যানেল বোরিং মেশিন তৈরি করছিল সুড়ঙ্গ। হঠাৎই বিকট আওয়াজ মেশিনের ব্লেডে। চমকে ওঠেন ইঞ্জিনিয়াররা। তখনই নজরে এলো বিরাট এক লোহার খণ্ড। কিন্তু কিসের অংশ এটা? আর একটু এগোতে ফের শব্দ, মিলল আরো বড় একটি লোহার খণ্ড। প্রাথমিকভাবে দেখে বিশেষজ্ঞরা মনে করছেন যে এই অংশগুলো আসলে এইগুলো হচ্ছে খুব পুরনো কোনো জাহাজ বা বড় বোটের অংশ। আর এইটাকে তারা মনে করছেন যে এইটা একটা কোনো গোলা। নিরেট এই গোলার ওজন 14 কেজির কম নয়। হাওড়া ময়দান এলাকা, গঙ্গা এখান থেকে কমপক্ষে 1.5 কিলোমিটার দূরে। সেখানে মাটির তলায় জাহাজের টুকরো এলো কিভাবে? ইতিহাসবিদরা বলছেন আজ জমজমাট শহর হলেও একসময় এখান দিয়েই বয়ে যেত গঙ্গা। আসতো ভিনদেশি বণিকের জাহাজ। এগুলি সেসবেরই অংশ। এর ঐতিহাসিক গুরুত্ব কম নয়। ঔপনিবেশিক ইতিহাসের আদি পর্বে যে জাহাজ গঙ্গা দিয়ে যেত, সেই জাহাজেরই অংশ। এই অঞ্চলটা হাওড়া ময়দান, মালিপাজ ঘোড়া, বালি, এই সমস্ত অঞ্চলটা থেকে একটু ব্যাটাই অব্দি ব্যাটাই এটা বন্দর ছিল। তো এটাতে গঙ্গা অববাহিকা ছিল, গঙ্গা যে সরেছে সেটা বোঝা যাচ্ছে। ইতিহাস ঘেঁটে দেখলে সামনে আসছে সেই মুঘল আমলের কাহিনীও। দিল্লির তখতে তখন সম্রাট শাহজাহান। হুগলিতে জাহাজ ভিড়িয়েছে পর্তুগিজরা। ফিরিঙ্গি জলদস্যুদের উৎপাতে অতিষ্ঠ সাধারণ মানুষ। লুটপাট, দাস ব্যবসা চালাতো তারা। খবর পৌঁছয় দিল্লির দরবারে। পর্তুগিজদের থেকে এলাকা দখল নিতে বাংলার সুবেদার কাশিম খান জুনিকে নির্দেশ দিলেন শাহজাহান। 1632 শুরু হলো ধুন্ধুমার যুদ্ধ। যুদ্ধে প্রাণ যায় প্রায় 1000 খানিক পর্তুগিজের। মুক্ত হয় এলাকা। কোন সময় কিভাবে এই জিনিসগুলো ওই এলাকায় এসেছিল, প্রত্নতাত্ত্বিক পরীক্ষার পরেই তার জবাব মিলবে। ক্যামেরায় মনোজ হাজরার সঙ্গে শ্রেয়সী গাঙ্গুলির রিপোর্ট, 24 ঘন্টা।